হ্যাঁ এমনি শেষ আমার মাছ শেষ সেম কত বড় মাছ হচ্ছে ওই যে কাঁচা মাছ আছে আপনি লাল লালগুলো খাইতে হয়েছিল স্যার আলাগাই কাটা এই মাছটা স্যারকে দিয়ে দাও স্যার একরমে রাখবে মাছ কি মাছ এটা এই এগুলো কিন্তু এগুলো আমি এটা হচ্ছে পাতলা এটা না আরটা কো ঠিক আছে ঠিক আছে বন্ধুরা আমরা আজকে পুকুরের মাছ ধরবো তো প্রথমে খাবার দিচ্ছি জালটা ধরার জন্য কি বেশি নড়াচড়া করা যাবে না ও বাবা শুরু আরে গাবান মারা শুরু হয়ে গেছে রে সব তেলাপিয়া নাকি রে পুঁটি মাছ দেখছিস সরপুটি তাড়াতাড়ি মার তাড়াতাড়ি মার পানি ভিজা আগে হ্যাঁ টান এই এবার টান দিস কেন নিচে নাম নিচে নাম নিচে নাম নিচে নাম বিজার আশা না করে ভিজতেই হবে ঠিক আছে যে বাঁচবো জাল ছিঁড়ে যাবো তাহলে আচ্ছা আরো নিচে নাম আরো নাম প্যান ভিজলে কিছু করার নাই এই ফোন নে আর মানি ব্যাগ নে মানি ব্যাগ পিছনে যা নিচে নামাল্লা হ্যাঁ জাল ছিঁড়ে যাবো গা এটা সিঁড়ি না হ্যাঁ সরপুটিটা রাখবি খালি কি কি মাছ আছে রে সরপুটি আছে এটা কি এটা এইটা কি সরপুটি এটা সরপুটি না কি বাউস কালবাউস কালবাউস এই না না এটা রুই মাছ বেটা এই ছোট গুলো সব সাইড দে সব ছাড় পাপাই কর তোর মানে তো মারা যাবে সব এই ছোট ছোট পুঁটি মাছগুলো রাখ এগুলা সিস্টেম হবে সিস্টেমের লোক তো আছে রে এখানে তেলাপিয়া কি ছেড়ে দেবো হ্যাঁ তেলাপি সব ছাড়ো তাড়াতাড়ি ছাড়ে মাছ মারা যাবে আর কিছু হবে না জান না কই মাছের জান এই জায়গায় দিলে বেশি মাছের ওঠে কোনটা না এদিকের ডার এটা হচ্ছে পাতলা এটা না আরটা কো ও কি করবো বুঝতেছে না এই জায়গা মেয়েদে মার ফোর্সে পড়িচ্ছে রে পড়িচ্ছে বগুড়া ভাষায় কথা কই ওই সব গেছে গায়ে লাফায় মানে কাটিয়ে পড়ার পরও আগে চলে যাচ্ছে রে কি উঠছে কি মাছ বড় সেম কত বড় মাছ হচ্ছে ওই যে কাঁচা মাছ আছে আপনি লালগুলো খাইতে হয়েছিল স্যার লালটা কার পুকুর আর বড় হয় না হ্যাঁ আরো বড় হয় এটা বেস্ট হয়েছে এখানটা ওয়াও বিশাল বড় পুঁটি মাছ রে ওয়াও কয় কেজি হবে এটা কয় কেজি 1 কেজি বড় কয় কেজি কি কয় কেজি জানি সাইজ এত বড় পুঁটি মাছ আমি খুব কমই দেখছি কি বড় বড় সাইজ কত মাছ মারছি আমরা মাছ খাইনি কার্বস তো দুইটাই উঠছে দেখছেন ভাই আপনি তো লাল মাছ দুইটা বাড়ি যা দে হাতে নে দাও
দেখ দেখ এলে আরো বড় হবে সারা যেত একটু কাড়া লোক পেঁচে গেছে দিয়ে দে আমার দে হাইটু যা থো এই দুটো থো পানি দে এই তো ওরতে বড় এই জায়গা ছোট হয়েছে না ও মাছ বড় না বিহা সারাই নাই এই কি রুই কাতলা কাতলা মাছ কাতলা মোটা মোটা আমার ছবি একটা উঠে দিবেন কিন্তু ভাই ধর ভালো করে ধর এভাবে দাও সারা দাও এইভাবে ধর এইভাবে ধর না ও আগে ঠিক ছিল দাদা হ্যাঁ এমনি এই শেষ আমার মাছ শেষ দেখ কি করে দেখ ছয় বছর হইব কেমনে 2 বছর হইব কেমনে 3 বছর ইয়া মাছ প্রায় 1.5 কেজি ওজনের একটা ইয়া মাছ আছে তেলাপিয়া হুম ওই যে মাথায় রাখছি